হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো কদিন আগে যখন আমি বাবার বাড়িতে গিয়েছিলাম তখন মা একদিন বিকেলে মোমো করে খাইয়েছিল। আজকে ভাবলাম তোমাদের সাথে সেই মোমোর রেসিপিটা শেয়ার করি। তো চলো রেসিপিটা দেখে নিই। মা স্যুপের জন্য সবজি কাটছে, তো আমি ভাবলাম মাকে একটু হেল্প করে দিই। তাই আমি এখানে মোমোর জন্য ময়দাটা মেখে নিচ্ছি। তো আমি এখানে 2 কাপ ময়দা নিয়েছি, সাথে 1 চিমটি নুন আর 1 চামচ সাদা তেল দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে 3-4 চামচ মতো সাদা তেল দিয়ে কয়েকটা থেতো করা রসুন দিয়ে দিতে হবে। রসুন হালকা একটু লাল হয়ে আসলে এবার কুচি করা পেঁয়াজ দিয়ে দিতে হবে। মা এখানে বড় সাইজের প্রায় 5টা মতো পেঁয়াজ দিয়েছে। সাথে 1 চামচ নুন দিয়ে হালকা করে ভেজে নিতে হবে। এই দেখো পেঁয়াজ ভাজা হয়ে গেছে। মা কিন্তু পেঁয়াজটা খুব বেশি ভাজেনি, জাস্ট পেঁয়াজটা একটু হালকা নরম হয়ে গেলে এটা নামিয়ে নিতে হবে। এবার মোমোর স্টাফিংয়ের জন্য একটা বাটিতে বোনলেস চিকেন পেস্ট, 1 বাটি পেঁয়াজ ভাজা, কয়েকটা কুচি করে কাটা কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুন দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। এবার একটা সসপ্যানে জল গরম বসিয়ে দেবো। সাথে দিয়ে দেবো চিকেনের হাড়, সলিড মাংস ছাড়ানোর পর যে হাড়গুলো ছিল সেগুলোই দিয়েছি। আর দেবো কুচি করে কাটা গাজর আর বিনস। যে রসুন আর পেঁয়াজটা হালকা ভেজে রেখেছিলাম ওটাও এখানে 1 বাটি দিয়ে দেবো। আর দেবো 1 চামচ নুন। স্যুপটা বসিয়ে দিয়ে মা এবার মোমোর জন্য লেচি বেলে নিচ্ছে। মা এখানে একটা বড় করে রুটি বেলে নিয়েছে। এবার ছোট একটা বাটি দিয়ে ছোট ছোট লেচি কেটে নিচ্ছে। দেখো মা এবার ছোট ছোট রুটিগুলোর মধ্যে 1 চামচ করে স্টাফিং দিয়ে মোমোর শেপ দিয়ে দিচ্ছে। মা এখানে 1 প্লেট মোমো বানিয়ে নিয়েছে। এবার এটা স্টিমে বসাবে। মা মোমো স্টিম করার জন্য স্যুপের সসপ্যানের ওপরে একটা ঝাঁঝরি থালা বসিয়ে দিল। এবার থালার মধ্যে মোমোগুলো এক এক করে সাজিয়ে দিল। এবার একটা ছোট গামলা দিয়ে ঢেকে দিল। মা মোমোগুলোকে 15 মিনিট মতো স্টিম করে নিয়েছে। তো দেখো মোমোগুলো কিন্তু পারফেক্টলি কুক হয়ে গেছে। আর এই দেখো বোনও ওর আর মাম্মার জন্য বিভিন্ন রকম শেপের চোখ, মুখ, দাঁতওয়ালা মোমো বানিয়েছে। স্টিম করার পরে মোমোগুলোকে এরকম দেখাচ্ছিল। আর এই দেখো বনুর চোখ মুকালা মোমো দেখতে গিয়ে মা এখানে স্যুপটা রেডি করে নিয়েছে, তো সেটার ভিডিও করতে পারিনি। তো মা এখানে 2টো ডিম ফেটিয়ে দিয়েছে, 2 চামচ মতো বাটার দিয়েছে আর 1 চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে স্যুপটা রেডি করে নিয়েছে। মা যখনই মোমো বানায় এভাবে স্যুপের ওপরেই মোমোগুলোকে স্টিম করে নেয়। তো এভাবে কিন্তু দুটো খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায় আর স্যুপটা খুব টেস্টি হয়। তো তোমরা বাড়িতে একবার এভাবে বানিয়ে দেখো। এই তো মা আমার জন্য মোমো সাজিয়ে দিয়েছে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো আজকের মতো টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।